নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের যে বেল আইকন আছে সেটিতে ক্লিক দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার কারণে আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি জুবাইর। তো আজকে আমরা টিউটোরিয়াল যেটা দেখব সেটা হচ্ছে ডিসপ্লে প্রপার্টি, ক্লিয়ার ফিক্স অ্যান্ড ফ্লোট। এই এই তিনটা জিনিস নিয়ে আমরা কাজ করব। হ্যাঁ, তো এটুকু আমরা মুছে দিই। এখন লাইভ সার্ভারটা এখানে দেখেন গো লাইভ দেওয়া আছে। গো লাইভে আমরা স্টার্ট করলাম, তাহলে কি হবে আমাদের লাইভ সার্ভারটা ওপেন হবে। তো আমরা কি করব, এই লাইভ সার্ভার ওপেন হচ্ছে, এখান থেকে আমরা এই লাইভ সার্ভার শুরু হয়েছে, এখানে কিছু নেই তো, কিন্তু স্টার্ট হয়েছে। এখানে আমরা যে বুটস্ট্র্যাপের সাইটটা আমরা এখানে নিয়ে রেখেছিলাম, বুকমার্ক করে রেখেছিলাম। এর আগে আমরা টিউটোরিয়াল দেখেছি যে কীভাবে বুকমার্ক করতে হবে। এখানে দেখেন ইউটিলাইটিসের এখানে গেলে এখানে দেখতে পারবেন ক্লিয়ার ফিক্স, তারপর ফ্লোট, আর এখানে যেটা হচ্ছে ফ্লোট, ক্লিয়ার ফিক্স এবং ডিসপ্লে যেটা সেটা ওইটা এখানে দেখেন এই যে ডিসপ্লে। তো আমরা প্রথমে ডিসপ্লের ব্যবহারটা দেখব, যে ডিসপ্লে কিভাবে কাজ করে। এখানে দেখেন ডিসপ্লে নান আছে, ইনলাইন আছে, ইনলাইন ব্লক আছে। তো আমরা সাধারণত তিনটা দেখব, যে ডিসপ্লে ইনলাইন, হ্যাঁ, ডি মানে হচ্ছে ডিসপ্লে, আর ইনলাইন মানে ইনলাইন, ঠিক আছে। ডিসপ্লে ইনলাইন এবং ডিসপ্লে ব্লক। আর এখানে হিডেন, ডিসপ্লে হিডেন, এই তিনটা নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে। হিডেন যেটা ডিসপ্লে নান করে দিলে হিডেন হয়ে যাবে, হিডেন অন অল, ঠিক আছে। তারপর এখানে আপনি মিডিয়াম ডিভাইস, তারপর স্মল ডিভাইস, আপনার রেসপন্সিভ নিয়ে কাজ করতে পারবেন। তো এগুলো আমরা পরে দেখব। তো এই জিনিসটা ডিসপ্লে ইনলাইন, ডিসপ্লে ব্লক, এটা কিভাবে ইউজ করব সেটা দেখেন। তো আমরা এখানে এটা একটা কন্টেনার, আমরা কন্টেনার শুরু এবং শেষ করেছি, এগুলোর মধ্যে আমরা লিখব। তো এখানে যদি আমরা একটা ডিভ নিই, এবং এখানে ডি ইনলাইন, এটা ডি ইনলাইন করি, এবং তাহলে দেখা যাবে যে এই ডি ইনলাইন, এটাকে কিছুটা ছোট করে নিই। তো এটার আমরা ব্যাকগ্রাউন্ড কালার দেব। ক্লাসের মধ্যে আমরা বিজি মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, কালার হচ্ছে ইনফো দিয়ে দিলাম। তো এই ব্যাকগ্রাউন্ড কালার হয়ে গেছে। তো এটা দেখেন, এটা সাধারণত ডিসপ্লে ব্লক হয়ে থাকে। ডিসপ্লে ব্লক মানে হচ্ছে পুরাটুকু অংশ, হ্যাঁ, এটা কন্টেনারের মধ্যে আছে, তো তাই হচ্ছে এই কন্টেনার পর্যন্ত দেখতে পাচ্ছি। তো এখানে দেখেন এই কন্টেনারটুকু এইটুকু, এই কন্টেনারটুকু এইটুকু, কন্টেনারের হচ্ছে এইটা, এই যে ডিসপ্লে ব্লক হয়ে আছে। ডিসপ্লে ব্লক মানে এরকম থাকবে। হ্যাঁ, আমরা ক্লাসের মধ্যে যখনই আমরা এখানে দেখেন যে সরি, এখানে এখানে যে একটা ক্লাস আছে কিনা, এখানে দেখেন এই যে ডিসপ্লে ইনলাইন যখনই করব তখন এরকম হয়ে যাবে, যে যতটুকু অংশ আছে এখানে লেখা, হ্যাঁ, ততটুকু অংশ আপনার দেখাবে। তো এখানে আমরা ডিসপ্লে ইনলাইন দিব, তাই তো। এখানে ক্লাসের মধ্যে ডি ইন লাইন, দেখেন অতটুকু অংশ চলে আসলো। এখানে আমি যাই লেখিনি কেন, ততটুকু অংশ বরাবর থাকবে। একইভাবে আমরা এখানে যদি
এখানে যদি আমরা একটা স্প্যান নিই, তো স্প্যানের মধ্যে আমরা ডিসপ্লে ব্লক লিখি, ডিসপ্লে ব্লক। এটা আমরা ডিসপ্লে ব্লক করব। হ্যাঁ, এটারও আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিই। এই যে এটার একটা ব্যাকগ্রাউন্ড দিলাম। এটা কি কি হয়েছে এটার, আপনার খেয়াল রাখবেন যে ডিবের হচ্ছে ডিসপ্লে ডিফল্টভাবে ব্লক থাকে, ওকে ইনলাইন করলাম। এবং স্প্যানের কি থাকে, স্প্যানের হচ্ছে ডিফল্টভাবে ডিসপ্লে ইনলাইন থাকে। ঠিক আছে, এটা তো হচ্ছে ডিবের হচ্ছে ডিসপ্লে ব্লক ডিফল্টভাবে থাকে, আর স্প্যানের হচ্ছে ডিফল্টভাবে ইনলাইন থাকে। দেখেন ইনলাইন করিনি, ইনলাইন হয়ে আছে স্প্যানের। তো আমরা এটাকে আমরা ডিসপ্লে ব্লক করব। ঠিক আছে, এই যে ডিসপ্লে ব্লক, ডি ব্লক দিলেই এরকম হয়ে যাবে, ডিসপ্লে ব্লক। এই যে ডিসপ্লে ব্লক হয়ে গেছে। ঠিক আছে, তো এভাবেই আমরা ডিসপ্লে ব্লক আর ইনলাইন করব। বুঝে গেছে? আর যদি মনে হয় যে ডিসপ্লে নানটা ইউজ করব, নান ডিসপ্লে নান যে একটা ইয়ে আছে সেটা, এটাকে যদি আমরা নান করে দিই, তাহলে এই যে এইটুকু আর দেখতে পাবো না। ঠিক আছে, এটা হচ্ছে ডিসপ্লে নান। তো এভাবে আমরা ডিসপ্লে ব্লক আর ডিসপ্লে ইনলাইন ব্যবহার করব। ঠিক আছে, এখন ক্লিয়ার ফিক্স এবং ফ্লোট এই জিনিসটা একটু বোঝার ব্যাপার আছে। তো এখানে আমরা যদি মানে এইটুকু একটা অংশ চলে গেল, কিন্তু ডিসপ্লে ইনলাইন এবং ব্লকের কাজটা কি, ব্লকের কাজটা কি করছে যে পুরোটুকু নিয়ে নেবে। ঠিক আছে, একটু লেখা থাকলেও পুরো অংশটুকু নিবে, বেশি লেখা থাকলেও পুরো অংশটুকু নিবে। এটা হচ্ছে ডিসপ্লে ব্লকের কাজ। আর ইনলাইনের কাজ, যেটুকু অংশ লেখা আছে সেটুকু অংশ শুধু নিবে, জায়গা দখল করবে। তো এখানে ফ্লোটের কাজটা দেখাবো, যেটা ফ্লোট, এই যে ফ্লোট লেফট, ফ্লোট রাইট এবং নান। ফ্লোট লেফট করলে লেখাটুকু লেফটে আসবে, রাইটে করলে রাইটে যাবে, এবং নানে করলে নান যদি থাকে তাহলে কি হবে, ওইটা সাধারণত মানে লেফটেই থাকবে। ঠিক আছে, নান করলে। তো এইটুকু আমরা নানেরটা উঠাই দিই। ফ্লোট ফ্লোট হচ্ছে লেফট করলাম, তাহলে এইটুকু অংশ চলে আসলো। এবং এটার ফ্লোট আমরা ডিসপ্লেটা উঠাই দিই, এখন ডিসপ্লেটা দরকার নেই এখন। আপাতত আমরা এখন ফ্লোট নিয়ে কাজ করছি। ধরেন ফ্লোট লেফট আর ফ্লোট রাইট, তাহলে এটুকু রাইটে চলে গেল। দেখেন এটুকু রাইটে চলে গেল। আর যদি ফ্লোট নান করি তাহলে কি হবে, এখানে ফ্লোট নান আছে, এই যে নান, তাহলে কি হবে, ওই লেফটেই থাকবে ফ্লোট নান। তাহলে দেখেন সরি, ফ্লোট নান, ডেঞ্জার করলাম।
এইটুকু অংশ এখানে চলে আসলো, ফ্লোট নান। ঠিক আছে, কোনো ফ্লোট নাই, তার জন্য এটা কি হবে, ফ্লোট। এটা ডিসপ্লে কি হয়েছে, ব্লক হয়ে আছে, তার কারণে পুরোটুকু অংশ নিয়ে নিয়েছে। ঠিক আছে, আমরা যদি ফ্লোট নাকি ডিসপ্লে ডিসপ্লে যদি ইনলাইন করি, তাহলে শুধু ওইটুকু অংশ নিবে। ঠিক আছে, এটাই হচ্ছে ফ্লোটের কাজ, বুঝে গেছে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা দেখব যে ক্লিয়ার ফিক্সের কাজটা এবার কি, ক্লিয়ার ফিক্সটা কি করে সেটা দেখব। তো এখানে দেখেন যে কি করছে, ফ্লোট লেফট এবং রাইট ব্যবহার করেছে। হ্যাঁ, তারপর উপরে একটা ডিবের মধ্যে যে ফ্লোট যদি ব্যবহার করি আমরা, ঠিক আছে, তাহলে ক্লিয়ার ফিক্সটা ব্যবহার করতে হবে উপরে একটা ডিবে। ঠিক আছে, ফ্লোট যদি ব্যবহার করি তাহলে ওর প্যারেন্টটা হবে ক্লিয়ার ফিক্স। ঠিক আছে, তখনই ক্লিয়ার ফিক্স ব্যবহার করতে হবে, যে একটা ডিব নিব, ওই ডিবের মধ্যে যে ফ্লোট লেফট এবং রাইট ব্যবহার করব এভাবে। ঠিক আছে, তো এই জিনিসটা কিভাবে ব্যবহার করব সেই জিনিসটা দেখেন। এই যে এখানে দেখেন যে এখানে ফ্লোট লেফট এবং রাইট ব্যবহার করেছি, তাই কি না। এখানে এটা রাইট, এটা লেফট এবং এটা নান। এখানে আমরা পি এর মধ্যে লোরেম 100 ওয়ার্ডের নিলাম। ঠিক আছে, একশো ওয়ার্ডের নিলাম। আমি এইটুকু উঠাই দিই। সরি, এটা একটু বড় করি, এটা লাস্ট হচ্ছে এটা। তো আমরা দেখেন যে এখানে যখন আমরা দুইটা সম্পূর্ণটা দেখতে পাচ্ছি না, দেখেন যে আমরা এখানে ফ্লোট লেফট এবং রাইট দুইটা যখন নিয়েছি, তখন কি হয়েছে, এই নিচের অংশটুকু, এই পি এর প্যারাগ্রাফের অংশটুকু এই মাঝে চলে গেছে। ঠিক আছে, এর মাঝে চলে গেছে, এখানে ফাঁকা পেয়েছে, এর মধ্যে চলে গেছে। আমরা যদি চাই যে না, এইটুকু অংশ একমাত্র এরাই ইউজ করবে, এর ভিতরে কোনো লেখা যাবে না, এরকম যদি চাই, তাহলে আমরা কি করতে হবে, এই যে দেখালাম না যে একটা ডিব নিতে হবে, ডিবের মধ্যে এটা দিতে হবে। তো এর মধ্যে আমরা একটা ডিব নিই, এই যে ডিব নিলাম, ডিবের মধ্যে এই যে এইটুকুর মধ্যে আমরা নিয়ে নিই, সাইজ করে নিলাম। তো এই ডিবের মধ্যে কি দিতে হবে, ক্লিয়ার ফিক্স, তাহলে এই লেখাটুকু চলে যাবে। তার আগে আমরা একটা করি, এটার একটা ব্যাকগ্রাউন্ড দিই, ক্লাসের মধ্যে বিজি কি দেওয়া যায়, অর্নিং দিলাম। ও অর্নিংটা দেখা যাচ্ছে না, তার কারণ হচ্ছে এখানে ফ্লোট লেফট এবং রাইট দেওয়া আছে, তো আমরা ক্লিয়ার ফিক্স দিলে পারে এটা দেখতে পাবো, ক্লিয়ার ফিক্স এভাবে লিখতে হবে। দেখেন এই যে আর ব্যাকগ্রাউন্ডটা আমরা এখন দেখতে পাচ্ছি। ঠিক আছে, এর মধ্যে আপনি যে কোনো জিনিস ইউজ করতে পারবেন। ঠিক আছে, মোট কথা এই ডিবের মধ্যে আর বাইরের কোনো অংশই এর মধ্যে ঢুকবে না। ঠিক আছে, এই ডিবের মধ্যে যেগুলো দেব একমাত্র সেগুলাই থাকবে।
ঠিক আছে, এটাই হচ্ছে ক্লিয়ার ফিক্সের কাজ। এগুলোর মধ্যেই থাকবে। তো এটা একটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস। আর এটা তো হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য এই ক্লাসটা দিলাম, ক্লিয়ার ফিক্সের কাজটা যেটা দেখাচ্ছি এটা। ঠিক আছে, তো আশা করি আপনারা এই সম্বন্ধে বুঝতে পেরেছেন। আর আপনারা ভালো মতন ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনাদের উপকার হবে। আর বুটস্ট্র্যাপ শিখে কিন্তু অনেক সহজেই আপনারা কি করতে পারবেন, সুন্দর সুন্দর ওয়েবসাইট তৈরি করতে পারবেন অতি সহজে। তো আপনারা কি করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন ভালো ভালো টিউটোরিয়াল পাওয়ার জন্য।